প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটি হলো, এই যে একটি মানুষ দেখেন, এই লোকটি অনেক পরিশ্রমী, অনেক কাজ করে, বেশি বকা খায়, গার্মেন্টসে জব করে, কন্ডলার। এই লোকটি প্রতিদিন দেখেন ছুটির পর কাজ করতেছে। কাজ মানে ওনার থেমে নেই। উনি এত কাজ করে, কাজ ফুরাইতে পারে না করে। তো উনি যত বেশি কাজ করে তত বেশি গালি বকা খায়। তো আপনারা দেখেন, এই লোকটি খুবই আসলে বড় ভালো মনের মানুষ। উনি খুব ভালো ভদ্র মানুষ, তার জন্য উনি গালি বকা বেশি খায়, পরিশ্রম বেশি করে। তো ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে চলেন চলে যাই।